আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি তে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুরে হন সবই, না হয় জানো সত্যি হলো তাই, একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই। এই বৈশাখে এই বৈশাখের মতোই রবি ঠাকুরের জন্ম, সোনার আশ্বিনী নয়, হিমের রাতের অঘ্রাণী নয়, ফুল রঙানো ফাগুনি নয়, এই খর ক্ষিপ্র বৈশাখে তার জন্ম, এই খ্যাপা বৈশাখের গৈরিক তিলক দিয়ে সাজানো তার জন্মদিনের ললাট। আমি যখন পাঠশালাতে যাই আমাদের এই বাড়ির গলি দিয়ে, দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওলা যাচ্ছে ফেরি নিয়ে, চুরি চাই চুরি চাই, সে হাঁকে চিনের পুতুল ঝুড়িতে তার থাকে, যায় সে চলে যে পথে তার খুশি, যখন খুশি খায় সে বাড়ি গিয়ে। প্রাণ ভরিয়ে তৃষা ভরিয়ে উড়ে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা ভরিয়ে উড়ে আরো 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 দাও প্রাণ, তব ভবনে উড়ে আরো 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 দাও স্থান, উড়ে আরো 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 দাও প্রাণ। চিত্ত যেথা ভয় শূন্য জ্ঞান, যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, পশু ধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। গত সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে মশাই আপনার লেখা পড়ে আমরা খুব সহজেই বুঝতে পারি, অনুভব করতে পারি, অনুধাবন করতে পারি, কিন্তু রবি ঠাকুরের লেখা পড়ে আমাদের সেই বোধগম্য হয় না। তার উত্তরে শরৎবাবু বলেছিলেন, আপনারা ভুল করছেন কেন, আমি তো লিখি আপনাদের জন্যে আর রবি ঠাকুর লেখেন আমাদের জন্য। রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবি কি সম্ভব হবে কোনোদিন, আগে ওকে অনেকবার দেখেছি লাল শাড়িতে, ডালির ফুলের মতো রাঙা, আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়। মাখন বাবুর দুটি ছেলে, দুষ্ট তো নাই কেউ, ঘেটে তাদের কুকুর বাঁধা, করতেছে ঘেউ ঘেউ, পাঁচ ঘড়ি ঘোষ লক্ষ্মী ছেলে, দত্তপাড়ার গবাই, তোমার কাছে আমি দুষ্ট ভালো যা সবাই, অনুদানে সিদ্ধ করি পারিবকে পাঠাইতে তোমাদের করে, আজি হতে শতবর্ষ করে, হেনুতান দেখা দি কারবার জন্মের প্রথম শুভ ক্ষণ, হেনুতান বিশ্ব সাথে যোগে যে থাই বিহার, সেই ভারে যোগ তোমার সাথে আমার, বিশ্ব সাথে যোগে যে থাই বিহার, মহাকালী কাল স্বরূপিণী রয়েছেন নারায় তৃষা তীক্ষ্ণ লৌল জিভাবেলি, বিশ্বের চৌদিক বেয়ে চির রক্ত ধারা, ফেটে পড়িতেছে নিষ্পেষিত দ্রাক্ষা হতে রসের মতো অনন্ত খরপড়ে তার। থামো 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 মায়াবিনী পিশাচিনী, মাতৃহীনে সংসারে এসেছিস তুই মার ছদ্মবেশে রক্ত পান লোভে, ঊর্ধ্ব মুখে নর নারী বৈষ ধরা মাঝে শান্তির বাড়ি,